বন্ধুরা, এটি হলো সাগরের সবচেয়ে বড় প্রাণী তিমি, যেটা 12টি হাতির সমান আমরা বইয়ে পড়েছি, কিন্তু নিজের চোখে কখনো দেখিনি। আজকে এই ভিডিওর মাধ্যমেই এটির দেখা মিলল। তিমির সামনে ডলফিনরা খেলা করতেছে, আর তিমি যখন শ্বাস নেয় তখনই কিন্তু এইরকম পানির ঝর্ণা বের হয়। তিমি যখন খায় তখন মুখটা বড় করে হা করে। এই দেখেন কত বড় প্রাণী এই তিমি, সাগরের সবচেয়ে বড় প্রাণী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।